এই শিট শিট আরে ভিডিও চক করে মাশাআল্লাহ আল্লাহ হে ভাই কই আসছে এটা আল্লাহর সৃষ্টি কত সুন্দর বিলিভ মি বিশ্বাস করবেন না যদি পাহাড়ে না আসেন আমি এখন আছি ওয়াই জংশন আচ্ছা এপাশে হলো রুমা আর এপাশে হলো নীলগিরি রুমাতে পড়ছে বগালেক কে গার্ডেন আর সুংসাং পাড়া আর নীলগিরি থানচি তিনদুরি থেকে আমি এদিকেও গেছি এখন এদিকে রিক্স দ্যাটস এদিকে যাব আর বেশি বড় স্কট না হলে এদিকে যেতাম এখন অনেক বড় স্কট দ্যাটস এইদিকে যাচ্ছি কই যাচ্ছি এখনও শিওর জানি না আসলে আমরা আবার রাতে কক্সবাজার যাব দ্যাটস আর আমি মোটামুটি সবগুলো জায়গায় এর আগেও অনেকবার গেছি আর এই সেম ফুটেজটা এর আগেও আমি নিছি আমি ভাই 2018 সাল থেকে ট্যুর দিই তো এখন ব্লগার হওয়ার পর একটু কম দিতেছি আর সামনে চেকপোস্ট এই কারণে আমার ভিডিওটা অফ করে দিতে হবে এরে ভাই রাস্তা না আর কিছু আমরা মাত্র নীলগিরি পার হলাম আমরা থানচি ডিম পার হয়ে দেন কক্সবাজার যাব এই রোড দিয়ে বের হয়ে যাব আল্লাহ রে আল্লাহ আমার আরপিএম আবার বাইরে গেছে কিছু করার নেই ও মাশাআল্লাহ হ্যাঁ অটো নামতেছি এমন আমার আরপিএম বাইরে রয়েছে বৃষ্টি পড়তা আছে হে বৃষ্টি এই রে মাশাআল্লাহ আল্লাহ হে ভাই কই আসছে এটা আল্লাহর সৃষ্টি কত সুন্দর বিলিভ মি বিশ্বাস করবেন না যদি পাহাড়ে না আসেন আমার ক্যামেরা ভিজে যাইতেছে ও রে সেরা থানচির সরি নীলগিরির পর নীলাচলের পর থেকে ভিউগুলো অস্থির মানে অস্থির দেখছেন এই পুরা রোড আমরা পুরা রোডটাই ভিডিও করব ক্যামেরা বইরা গেলে যাবে আর হৃদয় একটা ভিডিও করে দিস চলো বৃষ্টি ক্যামেরা 100টা 12টা বাজায় ফেলতেছি ভাই প্রচুর বৃষ্টি পড়তেছে করার নাই আমি আর ভয়ে দিতে পারবো না বিকজ কারণ হলো আমি এখন ওয়াটারপ্রুফ গ্লাসটা লাগাবো দ্যাটস ওয়াই ইমান থাম ভাই আরে থাম